আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম একটা ইলেকট্রিক কেটলি নিয়ে। এই কেটলিটার সমস্যা হচ্ছে আপনার পাওয়ার আসে না। এটা যখন আমরা পাওয়ার কানেকশন দিই এটাতে পাওয়ার আসে না। তো এখন এটা কেন পাওয়ার আসে না সেটা আমি আপনাদেরকে A to Z আজকে বিস্তারিত আলোচনা করব। তো ইলেকট্রিক কেটলির মূলত কি নষ্ট হয় এবং কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং কেন হয় সেটাও বিস্তারিত আলোচনা করব। তো আমরা সর্বপ্রথম এই যে ইলেকট্রিক কেটলির যে উপরে যে কভারটা আছে কভারের স্ক্রুগুলা খুলে এটাকে আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পরে জাস্ট এই যে আপনাদেরকে দেখাচ্ছি এখানের মধ্যে ৩টা জিনিস আছে নষ্ট হওয়ার মতো। এই যে এটা সার্কিট, এই যে প্যানেলটা আরকি এই প্যানেল, তারপর দিয়ে একদম উপরে হচ্ছে একটা সুইচ, এটা হচ্ছে একটা পাওয়ার সুইচ। এই সুইচটা আমরা সর্বপ্রথম মিটারের সাহায্যে যে ২টা কানেকশন দেওয়া আছে যেখানে ডাইনে বামে ২টা কানেকশন দেওয়া আছে, জাস্ট এটাকে আমরা অন করে জাস্ট মিটারের সাহায্যে এটাকে চেক করে দেখবো এটা ওকে আছে কিনা। এটা ওকে থাকলে এরপরে আমরা জাস্ট চেক করব এই যে গোলাকার যে এই জিনিসটা গোলাকারের চতুর্দিক থেকে মোটা আকারে, এটা হচ্ছে কয়েল। এই যে দুই মাথা থেকে দুইটা মাথা দেওয়া আছে, এটা এই মাথা দুইটা আমরা জাস্ট মিটারের সাহায্যে চেক করব। যদি দেখি যে কয়েল ওকে আছে, সুইচ ওকে আছে, তারপরে আমরা চেক করব এই যে সার্কেলটা। এই যে সার্কেলটার মধ্যে কয়েকটা কানেকশন দেওয়া আছে, এগুলো একটার সাথে কয়েকটা ফাত আছে, একটার সাথে একটা অটোমেটিকলি স্প্রিং সিস্টেম, মানে কানেকশন পাইলে এটা চলে, কানেকশন সংযোগ না পাইলে এটা চলে না। তো এটা অনেক সময় দেখা যায় পানি ঢুকে বা বিভিন্ন কার্বন হয়ে এটা ডিসকানেক্ট হয়ে যায়। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে আমরা যে মানে ইয়েটার উপরে বসাই কারেন্টের সংযোগ দিই ওইটা, এই যে এটার ভিতরে দুইটা ফাত আছে দেখেন, এই ফাত দুইটা অনেক সময় দেখা যায় বাঁকা হয়ে যায় বা নিচের দিকে ডাউন হয়ে যায়, তখন আমরা এই ফাত দুইটাকে জাস্ট আমরা উপরের দিকে উঠে দিলেও এটা ওকে হয়ে যাবে। আমার এই কেটলিটার মধ্যে মূলত সমস্যা হচ্ছে এখানে যে ফাতগুলো আছে, যে একটার সাথে একটা সংযোগে দুইটা সংযোগের ফাত, মানে মাঝখানে কিছু কার্বন জমে গেছে যার কারণে এটা পাওয়ার আসেনি। আমি এটাকে জাস্ট একটু ঘষে ওয়াশ করে দিচ্ছি, এটা মোটামুটি ওকে হয়ে গেছে এখন। তো আমার কেটলিটার মোটামুটি কাজটা শেষ পর্যায়ে। এখন এটাকে আমি মানে পার্ট টু পার্ট আবার ফিটিং করে ফেলবো। ফিটিং করে এখন পাওয়ার আসে কিনা তারপরে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত ইলেকট্রিক কেটলিগুলো নষ্ট হয় বিশেষ করে এটার ভিতরে যদি কোনো কারণে পানি ঢুকে, পানিতে চুবান, তাহলে যে কেটলিটা নষ্ট হয়ে যায়। তো আমরা অবশ্যই ব্যবহার করার সময় খেয়াল রাখবো যাতে এটাতে কোনোভাবে পানি না ঢুকে এবং এটাকে পানিতে কোনোভাবে চুবানো যাবে না। ভিজে একটা কাপড় দিয়ে জাস্ট আমরা এটাকে একটু মুছে নিব, ভিতরে এবং বাইরে জাস্ট পরিষ্কার করে মুছে নিব, যে এটাকে কোনোভাবে পানিতে আমরা চুবাবো না। এতে করে আমাদের কেটলিটা লং টাইম আমরা লাস্টিং করতে পারবো। তো আমাদের কেটলিটা ফিটিং করা শেষ, এখন জাস্ট আমরা এখন দেখবো পাওয়ার কানেকশনটা আসে কিনা। এই যে দেখেন ইন্ডিকেটরটা, এটা অলরেডি যদি পাওয়ার কানেকশন ওকে হয়ে থাকে তাহলে এটা বাতিটা জ্বলবে। তো আপনারা লক্ষ্য করুন, আমরা এখানের মধ্যে পাওয়ার কানেকশনটা দিলাম, এখন অলরেডি এটা পাওয়ার কানেকশনটা আসবে ইনশাল্লাহ, কারণ আমাদের কাজটা পারফেক্ট ওকে। দেখেন কেটলিটা পারফেক্ট ভাবে ওকে হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পারছেন।